হ্যালো ব্রাদার, আজ আপনাদের সামনে একটি ফ্রিজের তথ্য দিয়ে হাজির হলাম। ঈদ উপলক্ষে যারা ফ্রিজ কেনার জন্য মনস্থির করেছেন, আমি তাদের রিকমেন্ড করব ওয়ালটন কোম্পানির 282 লিটারের 2H2 মডেলের এই ফ্রিজটি কেনার জন্য। ফ্রিজটির উপরে ডিপ, নিচেই নর্মাল, ভিতরটাও দেখতে অনেক সুন্দর। অনেক মাছ, মাংস, শাকসবজি আপনারা এখানে রাখতে পারবেন। মূল্য আপনার আয়ত্তের ভিতর আছে মাত্র 43,990 টাকা। আর নগদও কিনলে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি, তাতে মূল্য আসে মাত্র 39,591 টাকা। কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। ধন্যবাদ।